জীবনে সফল হতে চাইলে চারটি কথা গোপন রাখবেন। এই চারটি কথা কাউকে বলবেন না, আত্মীয় স্বজনকেও বলতে যাবেন না। এই চারটি কথা যদি আপনি গোপন করতে পারেন তাহলে আপনি সাকসেসফুল ম্যান হতে পারবেন। সুতরাং এই চারটি কথা আপনি কখনো কাউকে বলবেন না। 1 নাম্বার, আপনার পরিকল্পনার কথা, আপনি যে প্ল্যান করেছেন এগুলো কাউকে বলবেন না। 2 নাম্বার হচ্ছে আপনার দুর্বলতার কথা কখনো কাউকে বলবেন না। 3 নাম্বার হচ্ছে আপনার কষ্টের কথা আপনি কখনো কাউকে বলবেন না। এবং 4 নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনি যেটা করছেন পরবর্তী যে পদক্ষেপ আপনার আছে সেটা আপনি কাউকে